আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বানানো নতুন মাটির চুলায় ভাপে রান্না করা বিন্নি চালের ভাত। চট্টগ্রামের জন্য বিন্নি চালের তৈরি যে কোনো রেসিপি আকর্ষণ হয়ে থাকে। 750 গ্রাম চাল নিয়েছি। চালগুলা অনেক পুরানো, তাই একটু কালারটা ডিপ। এখন আমি চালগুলা ভালো করে ধুয়ে নিব। একটু পুরান হওয়াতে একটু সময় নিয়ে ধুতে হবে। এরপর চালগুলো পানিতে ভিজিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর যেহেতু আমি ভাতগুলা ভাপে রান্না করব, তাই ভাপে দেওয়ার পাতিলে পানি নিয়ে চুলায় বসিয়ে দিব। ভিজিয়ে রাখা চালগুলা পানি ছেঁকে ভাপে দেওয়ার জন্য রেডি করব। এখানে নিয়েছি কালো সাদা কিশমিশ, এলাচ, দারচিনি, পোলাও পাতা, তেজপাতা। সবগুলো উপকরণ দিয়ে চালের সাথে মিক্স করে নিব। নারকেল দিব। চালগুলা বিভিন্ন উপকরণ দিয়ে মিক্স করে ভাপে দিব। যেভাবে আমি ভাপের পাতিলের মধ্যে একটা চালন দিব, তারের চালনের মধ্যে মিক্স করা চালগুলা অল্প অল্প করে দিয়ে দিব। কিছু চাল দেওয়ার পরে নারকেল ছিটিয়ে দিব। মূলত এই ভাতটা রান্না করে নারকেল দিয়ে, যেহেতু আমি একটু কিশমিশ বেশি পছন্দ করি তাই কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। নারকেলটা একটু ভাজে ভাজে দিবেন। কিছু চাল দিয়ে তারপরে নারকেল দিবেন, আবার কিছু চাল দিয়ে আরেকটু নারকেল দিবেন, এভাবে দিবেন। কিছু গুঁড়ো দুধ দিয়েছি। যার যেমন খাইতে স্বাদ লাগে ওইভাবে করে দিবেন। সবগুলো চাল দেওয়া শেষে উপরে কিছু গুঁড়ো দুধ ছিটিয়ে দিব। বাকি নারকেলটা উপরে ছিটিয়ে দিব। ভাপে দেওয়া চাল সব রেডি। এখন আমি চুলায় ভাপের পাতিলে বাকিটা বসাই দিব। ঢেকে দিব। কিছুক্ষণ পর একবার দেখে নিব ঠিকমতো হচ্ছে কিনা। দেখেন খুব ভালোভাবে ভাপটা বের হচ্ছে। এভাবে আমি 40 মিনিটের জন্য ঢেকে দিব। 40 মিনিট পর নামিয়ে রেডি করে নিব। ভাতটা পুরোপুরি রেডি। বিন্নি চালের ভাত একটু আঠালো হয়, তাই পানিতে রান্না করা থেকে ভাপে রান্না করলে ভাতটা ভালো হয়, ঝরঝরে হয়। 2 টেবিল চামচ ঘি দিয়ে ভাতগুলা ভালো করে মিক্স করে নেব। ঘিয়ের গ্রানের জন্য খেতে আরও অনেক ভালো লাগবে। ভালো করে সবগুলি ভাত মিক্স করে নেব।
হয়ে গেল বিন্নি চালে ভাপে রান্না করা ভাত। বিন্নি চালের ভাত যে কোনো মাংস দিয়ে খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।